সম্মানিত বন্ধুগণ, আমরা হামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আখালি থেকে চলে যাব কদমতলী বাস স্টেশন। বাস স্টেশন থেকে আমরা ডাইরেক্ট শ্রীমঙ্গলের গাড়িতে উঠবো। শ্রীমঙ্গল থেকে আমরা চাঁদের গাড়ি করে হাম চলে যাব। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা এখন কোথায়? আমরা এখন কোথায়? আমরা এখন কোথায়? আমরা এখন কোথায়? হ্যাঁ রাফি ভাই, ঢাকা থেকে আগত। আমরা হাম ট্রেকিং এর উদ্দেশ্যে রওনা দিয়েছি 0 পয়েন্ট থেকে। এখন আমরা মূল ট্রেকিংটা শুরু করেছি। এই শুরু হয়ে গেল। আমাদের সাথে আছেন আমাদের প্রাণপ্রিয় ট্রেকার ভাইরা। এই যে আমাদের কামাল ভাই একজন শুধু পানিই খায়। সফর এখানে অভিজ্ঞতা বাড়ে, এখন বুঝো। আস্তে আস্তে ভাই, সাকুতে একটু দাঁড়াইবেন। সাকু দাঁড়াও, ফাড়ি দিয়ে দাঁড়াইবেন। রাফি ভাই সামনে আছেন, আপনি ভিডিও করবেন। হামের 1/3 আমরা মোটামুটি চলে এসেছি। সামনে আমাদের ভালো কিছু আছে। আমাদের সাথে আছেন আজকের নতুন আমাদের রিঙ্কুদা, তারপরে পিপলু ভাই, রাফি ভাই, শুধু ঢাকা থেকে আগত সবাইকে আমাদের ট্রাভেল টিপস সিলেটের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। শুরু করি। এই মূল জায়গাটায়, এই জায়গাটা অনেক রিক্সি জায়গা। আসলে যারা আসবেন আপনারা একটু রিক্স নিয়েও, একটু সাহস নিয়েও এই পাহাড়টা অতিক্রম করবেন। এই দেখেন আমার ট্রেকার অনেক ক্লান্ত, তারপরেও আমরা হাম বিজয় করব, সেই বিজয়ের আশা নিয়ে আমরা সামনে এগুচ্ছি। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। কামাল ভাই, কি অবস্থা? হ্যাঁ, কেমন ভালো আছেন বুঝতেছি, মোবাইলে দিয়ে তাকাইতেছেন না ভাই। আমি ভাই কি অবস্থা? অবস্থা খারাপ। আইয়েন না রে ভাই, কেউ যারা আমার কখনো আইছেন না। চলেন আমরা সামনে যাই, সামনে গিয়ে দাঁড়াই। এই যে আমার ট্রেকাররা সামনে চলে গেছে। আমি ফাহমিদ ভাই এবং কামাল ভাইকে নিয়ে আসি এখানে। আমাদের একজন আরেকজনকে হেল্প করে, এটাই আসলে ট্রেকিংয়ের সৌন্দর্য। কাউকে ফেলে যায় না। জি তো সামনে। হামের সৌন্দর্য উপভোগ করার জন্য নবযুগ বাংলাদেশ পেজের সাথে থাকতে হবে আপনাকে। নবযুগ বাংলাদেশ গ্রুপের সাথে থাকতে হবে। ট্রাভেল টিপস সিলেটের 33তম ইভেন্টে আমরা সিলেট থেকে হাম বিজয় করার জন্য এসেছি। আমার সাথে আছেন আমার সম্মানিত ট্রেকার ভাইরা। এই দেখেন সবাই জীবন যুদ্ধে পরিণত হয়ে লাঠি ছোট হাতে নিয়ে হাম বিজয় করার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছে। সবাই সুস্বাস্থ্য কামনা করছি।
ফুল ফুল এই বড় ভাইরা আসতেছে, ওদেরকে রাস্তা দিতে হবে। কি খবর ভাইয়া? কোথায় থেকে আসছেন? কি খবর রাজ্জাক সাহেব? ভালো, আলহামদুলিল্লাহ। দাদা ভালো আছেন? আমার ভাই একটু যাই যা। আমরা জন্নার একবারে দ্বার প্রান্তে চলে এসেছি। আমাদের ট্রেকাররা ধীরে ধীরে ট্রেকিং করে করে এই দেখেন আমরা সবাই ধীরে ধীরে জন্নার দ্বার প্রান্তে চলে এসেছি। সামনে আমাদের ভালো কিছু দেখার অপেক্ষা করছে আছে। এই সবকে অতিক্রম করে আমরা হামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। একবারে পাশে আমাদের হাম রেডি। হ্যাঁ ওকে, আমার মাঝে রাখেন।